হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট গ্রসারি থেকে, আর আজকে সেটাই আমি আনবক্সিং ভিডিও দেখাচ্ছি, কিভাবে ডেলিভারি হয়, কিভাবে কি কত প্রাইসে পেয়েছি। এটা একটা অর্ডার করেছিলাম হ্যান্ডি চপার, তার সাথে পিলসবেরির একটা প্যানকেক প্রিমিক্স, তার সাথে নিয়েছিলাম একটা স্যানিটারি ন্যাপকিন। সব কটার প্রাইসই আমি ভিডিওর এন্ডে দিয়ে দিচ্ছি, তোমরা চেক আউট করে নিও। কোনো জিনিস যদি অর্ডার দেওয়া হয় তোমরা ফ্লিপকার্ট গ্রসারি থেকে ইজিলি দিতে পারো। এটা একটা ছিল চপিং বোর্ড, যার কোয়ালিটিটা খুবই ভালো ছিল, ফাইবার মেটেরিয়াল। এটা ছিল টোস্ট বিস্কিট পার্লে কোম্পানির, আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সবটাই আমি আমার টাকা দিয়ে কিনেছি। তোমরাও চাইলে ওখান থেকে দেখতে পারো, অনেক কম প্রাইসে পেয়ে যাবে। এটা ছিল দারচিনির একটা প্যাকেট 100 গ্রামের। এটা ছিল ওডোমস, যেহেতু এখন খুবই মশা হচ্ছে চারিদিকে। তার সাথে আমি অর্ডার করেছিলাম আশীর্বাদের 1 কেজি একটা সল্ট, আর তার সাথে আমুলিয়ার স্প্রে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটা